আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিমুস ব্লগ অ্যান্ড কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপির সাথে তোমাদের সাথে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমি এটা আটা ডো করে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল পানি। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন মোমো তৈরি করব। তো বন্ধুরা দেখতেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ডোটা আমি অল্প অল্প পানি দিয়ে, আর এখানে শুধু লবণ দিয়েছি, আর কিন্তু কিছুই দেইনি। তো লবণ আর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি ডোটা করে তারপর 1 ঘন্টার জন্য রেখে দিব। তো বন্ধুরা দেখতেই থাকো, পাশে থাকো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশেই থেকো। তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতেছো যে ডোটা আমি কিভাবে করেছি। এখন আমি ঢেকে রেখে দিলাম। তো এখন বন্ধুরা আমি চিকেনটা রেডি করে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চিকেনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর আমি বুকের ওখানকার মাংস নিয়েছি। তো এগুলো আজকে আমি ছুরি দিয়ে ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে কিমার মতো করে নিব। কারণ হচ্ছে ব্লেন্ড করতে ভাল লাগতেছে না, তো সেই কারণে ভাবলাম যে এরকম করেই করব। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো, পাশেই থাকো। আর কেউ চাইলে হাড় ছাড়া যে কোনো মাংসই তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এভাবে ছোট ছোট করে